আসসালামু আলাইকুম। রাইসা রোদেলাস ব্লগ থেকে সবাইকে স্বাগতম। রমজানে শরীরকে এনার্জেটিক রাখতে আর পেটের চর্বি কমাতে সাহায্য করে এমন দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। প্রথমে ড্রিঙ্কটি তৈরি করে নিব। এই জন্য প্রয়োজন 1 কাপ টক দই আর 1 কাপ পানি, সাথে সামান্য পরিমাণে লবণ। এটি আপনি মিশালেই হয়ে যাবে মধ্যপ্রাচ্যের জনপ্রিয় ড্রিঙ্ক আইরান, বা অনেক জায়গাতে বলা হয় লাবণ। শরীরের পানি শূন্যতা দূর করতে এই ড্রিঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আপনার এনার্জি বুস্ট করতে সাহায্য করবে, শরীরের দুর্বলতা দূর করে। যেহেতু এটি টক দই দিয়ে তৈরি করা হচ্ছে, পেটের সমস্যা আর গ্যাস্ট্রিকজনিত সমস্যাও সমাধান করতে সাহায্য করবে। তা আমি এটাকে আজকে একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব, তাহলে ফোমি একটা টেক্সচার আসবে এবং খেতেও বেশ ভালো লাগবে। আমার ড্রিঙ্কটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সারাদিন রোজার পরে এরকম একটা ড্রিঙ্ক আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দিতে পারে। এখন তৈরি করব এগ সালাদ। এই জন্য 2টা শসা আর 2টা টমেটোকে কিউব করে কেটে নিয়েছি। এখন দিব 2টা সিদ্ধ ডিম। প্রথমে ডিমের সাদা অংশটা ব্যবহার করব, কুসুমটা আমি পরে অ্যাড করব। কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা কেউ চাইলে অ্যাভয়েড করতে পারেন, কারণ ইফতার আর সেহরির সময় অনেকে কাঁচা পেঁয়াজটা খেতে চায় না, সেক্ষেত্রে আপনি এটা বাদ দিতে পারেন। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর 1 টুকরা লেবুকে চিপে দিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এতে কিন্তু খাবারের স্বাদটা বেশ ভালো আসবে। এখন যে সিদ্ধ করা ডিমটা আছে, ডিমের কুসুমটা, সেটা দিয়ে দিব। কুসুমটা দিয়ে আমি সামান্য পরিমাণে সরিষার তেল ব্যবহার করব। আপনি চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, এটা আপনার ইচ্ছা। ব্যাস হয়ে গেল। এখন শুধু টস করব আর খেয়ে নিব। ডিমে হাই কোয়ালিটির প্রোটিন থাকে। এটা একটা এনার্জি বুস্টার সালাদ আর পুষ্টিগুণে ভরা প্রোটিন বেস ইফতার আইটেম। এটা ইফতার হিসেবে বা সেহরিতে আপনি খেতে পারেন। আশা করছি ইফতার আইটেম হিসেবে রেসিপি দুটি আপনাদের ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ।